কে গো তুমি? তোমার নাম কি? নারকোল দেখেছিস বিহারি? দিদি মানুষটা হলো ঠিক নারকোলের মতো, বাইরেটা শক্ত আর মনটা মিষ্টি নরম শ্বাস। অথচ দেখ চুনি হতচ্ছাড়ি এই মানুষটাকে খুশি করতে পারলো না। কাকিমা, তুমি শুধু শুধু বোঠানকে দোষারোপ করছো। বোঠান সহজ সরল মানুষ, এই সংসারে প্যাঁচ পর্যায়ে কিভাবে বুঝবে? আর তাছাড়া আরো 5 জন সারাক্ষণ তার বিরুদ্ধে ষড়যন্ত্রের পাহাড় খাড়া করে চলেছে। এই পাহাড় সে কিভাবে ডিঙোবে? পাহাড় যে তাকে ডিঙোতেই হবে বেহারি। সংসার করতে গেলে নানা বাধা বিঘ্ন আসবে, এটা ডিঙোতে পারার নামই তো সংসার। আর তাছাড়া আমি তো আছি তার সঙ্গে। কিন্তু কাকিমা, এর পরের লড়াইটা যে বোঠানকে নিজে লড়তে হবে, তার দায়িত্ব যে আরো বেড়ে গেল। তুই কি বলতে চাইছিস বিহারি? মায়ের সিদ্ধান্তটা সেটা নিয়ে ভাবছি। মা তার শোয়ের মেয়েকে এখানে নিয়ে এসেছে, আশ্রয় দিয়েছে, খুব পুণ্যের কাজ, কিন্তু কোথাও যেন একটা ভুল হয়ে গেল। কিসের ভুল বিহারি? কাকিমা, আমি যতটুকু বুঝেছি বিনোদিনী অত্যন্ত বুদ্ধিমতী। শুধু তাই নয়, কাজকর্মেও সে ঘোরতর সংসারী, চোখের নিমেষে সব কাজ ছেড়ে ফেলতে পারে। এমন একজন মানুষ যদি যদি বৌঠানের পাশে থাকে, কি হবে ভেবে দেখেছ? এ তো ভালো কথা বিহারি। তার মতো একটা গুণী কাজের মানুষ যদি চুনির কাছাকাছি থাকে, তাহলে চুনি তো তাড়াতাড়ি কাজ শিখবে, তাতে যে চুনির লাভ বিহারি। কাকিমা, লাভ না ক্ষতি সেটা সময় বলবে। তুমি অত্যন্ত সহজ সরল, তাই ভালো দিকটা ভাবছো, কিন্তু আমি তোমার মতো সহজ সরল নই, তাই আমার মাথায় মন্দ ভাবনাটাও ঘুরছে। মাসি, বেহারি ঠাকুরপো, আজ সারাদিন আপনার অনেক দখল গেছে, এবার একটু কিছু মুখে দিন। বৌঠান, মাকে কিছু খেতে দিয়েছেন? মা সকাল থেকে কিছু খায়নি। মা কি আর আমার হাতে খাবেন? এক কাজ কর মা, আমি আজ ছানার পায়েস রেঁধেছিলাম, তার থেকে এক বাটি রাধা মাধবকে দিয়েছিলাম ভোগের জন্য। সেই বাটিখানা নিয়ে নিজের শাশুড়ি মায়ের ঘরে যা। পেশাদের কথা শুনলে তিনি তোকে ফেরাবেন না। যা। ভেবেছিলাম এ বাড়িতে মেয়ে এলে মেয়েটার একটা গতি হবে, কিন্তু সবই অদৃষ্ট বিহারি। অদৃষ্টের লেখন কেউ খণ্ডাতে পারেনি। তোমার এই অসহায় চাহনি আমি যে সহ্য করতে পারছি না আশালতা। কিছু একটা উপায় যে আমাকে বের করতেই হবে। কি এত ভাবছিস বিহারি? মহিন্দা একমাত্র পারে সবকিছু স্বাভাবিক করতে। সে তো সাত সকালে কোথায় বেরিয়ে গেছে, ফিরে এসে আবার এসব দেখে শুনে নতুন করে কি ঝামেলা বাঁধায় কে জানে। সেই চিন্তা তো আমারও হচ্ছে কাকিমা।